আসসালামু আলাইকুম। কাশি হচ্ছে, গলা বসে যাচ্ছে, বাজারে পাওয়া যায় এমন আয়ুর্বেদিক সিরাপের মধ্যে এবি কফ কি সত্যিই কাজ করে? আজকে আমরা এই সিরাপ নিয়ে আলোচনা করব। কাজ কি, উপকারিতা কি, খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সব বিষয় জানতে পারবেন। এবি কফ কি? এবি কফ হলো একটি আয়ুর্বেদিক কফ সিরাপ যা সাধারণত শুকনা কাশি, সর্দি এবং গলা জ্বালা পোড়া কমাতে সাহায্য করে। আর ওষুধটি তৈরি করেছেন এবি ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। কাজ কি? এই ধরনের আয়ুর্বেদিক সিরাপ সাধারণত ভেষজ উপাদান থাকে যেগুলো গলা নরম করে, কফ বের হতে সাহায্য করে এবং কাশি কমায়। এটি কাজ করে গলা প্রদাহ কমায়, জমে থাকা কফ পাতলা করে, শুকনা কাশি কমাতে সাহায্য করে। ব্যবহার করা হয় শুকনা কাশি, ঠান্ডা লাগা, গলা ব্যথা, হালকা সর্দি। তবে যদি আপনার কাশি 2 সপ্তাহের বেশি থাকে বা জ্বর থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, অ্যালার্জি, পেটে অস্বস্তি, পেট ব্যথা, ঘুম ঘুম ভাব ইত্যাদি দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। যদি কোনো অস্বাভাবিক সমস্যা দেখা দেয় অবশ্যই ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ডোজ ও খাওয়ার নিয়ম: সাধারণত 12 বছরের নিচে 1 থেকে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার খেতে হবে। 12 বছরের ঊর্ধ্বে 2 থেকে 3 চামচ করে দিনে 2 থেকে 3 বার খেতে হবে। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নিজে নিজে ডোজ বাড়াবেন না। কারা খাবেন না: আপনার কোনো ভেষজ উপাদানে অ্যালার্জি থাকলে, গর্ভবতী বা স্তন্যদানকারী হলে, দীর্ঘদিনের ফুসফুসের রোগ থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এই ছিল এবি কফ সিরাপ সম্পর্কে আলোচনা। আপনি কি এবি কফ আগে খেয়েছেন বা এখন খাচ্ছেন? কোনো উপকার পেয়েছেন? অবশ্যই কমেন্টে বলবেন। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন।